আসসালামু আলাইকুম বন্ধুরা, নিশ্চয়ই সবাই অনেক ভালো আছেন। আমিনুল ইসলাম ইউনিভার্স টেকনোলজি থেকে নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে আসলাম। কোনো অফার ভিডিও না, পিসি বিল্ডের ভিডিও। আর আজকে ভিডিওটা করব চট্টগ্রামের বন্ধুর, আর বন্ধুর নাম হচ্ছে ইমতেহানুর ভাই। ইমতেহানুর ভাই চট্টগ্রাম থেকে আমাকে পিসিটা অর্ডার করেছেন। ওনার সাথে আমরা একটু কথা বলবো ফোনে, আপনাদেরকেও একটু দেখাবো কোন ভাইটার সঙ্গে আমরা কথা বলছি বা কে পিসিটা নিচ্ছেন। আমরা ভিডিও কলে ওনার সাথে একটু কথা বলতে চাই এবং ওনাকে লাইনে রেখে আমরা কুপনটা উঠাবো, উনি আসলে কী পাচ্ছেন আজকে এই গিফটটা। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইয়া? আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন? ভালো আছে আলহামদুলিল্লাহ। আপনার বাসা কোথায়? আমার বাড়ি চট্টগ্রাম ফটিকছড়ির মধ্যে। ফটিকছড়ি, চট্টগ্রাম। আচ্ছা, কি করেন আপনি? আমি পড়াশোনা করি। কিসে পড়েন? এসএসসি পরীক্ষা দিলাম এবার। এসএসসি পরীক্ষা দিয়েছেন, আলহামদুলিল্লাহ। এসএসসি অনেক বন্ধু আসছে পিসিবিল করার জন্য, জি অনেকের কমিটমেন্ট দেওয়া ছিল আগে থেকে, তারাও আসছে পিসিবিল করার জন্য। বেস্ট অফ লাক আপনাকে। আচ্ছা, আপনাকে লাইনে রেখে আমরা একটু কুপনটা ধন্যবাদ। উঠাবো যে কি পাচ্ছেন গিফট। আপনি একটু লাইনে থাকবেন প্লিজ। হ্যাঁ, আচ্ছা, আপনি একটা স্পিকার পেয়েছেন, ঠিক আছে? এই যে স্পিকারটা পেয়েছেন, এই যে এই স্পিকারটা পেয়েছেন। বন্ধুরা, আমরা ইমতেহানুর ভাইয়ের সঙ্গে কথা বলে নিলাম, ওনার লটারিটা কুপনটা উঠালাম, উনি কি গিফট পেয়েছেন সেটাও দেখিয়ে দিলাম। বন্ধুরা, এরকম সুন্দর সুন্দর গিফট যারা পেতে চান, বন্ধুরা বড় গিফট কিন্তু এখনও রয়ে গিয়েছে। মনিটর আছে, কম্পিউটার কেস আছে, অ্যাকুরিয়াম কম্পিউটার কেস, ছোট একটা কম্পিউটার কেস আছে, পাওয়ার সাপ্লাই আছে, সুন্দর সুন্দর স্পিকার আছে, ওয়াইফাই রিসিভার আছে, অনেক গিফট কিন্তু অ্যাভেলেবেল আছে। টোটাল 100টা গিফট দিব। আপনি একজন হতে পারেন সেই ভাগ্যবান ব্যক্তি যে মনিটরটাও পেয়ে যেতে পারেন। ইমতেহানুর ভাইকে আমরা 40,250 টাকা দিয়ে ফুল বিলটা করে দিয়েছি আপনাদের পছন্দের কম্পোনেন্ট দিয়ে। আর AMD Ryzen 5 5600 যে আজকেও এই পিসি বিলে রেখেছি। আপনারা জানেন এই প্রসেসরের প্রাইসটা যেহেতু 12,000 টাকার আশেপাশে পাওয়া যায়, অনেক ইউজার আছেন অন্য সব থেকে এটা বেশি দিয়ে কেনে, 12,500 13,000 দিয়ে অনেকেই কেনেন। বাট আমি আপনাদেরকে অনেক ভালোবাসি, 11,900 টাকা মূল্য ধরে আজকে ভাইকে আমরা এই প্রসেসরটা পিসিবিলে রেখেছি। যারা এই ধরনের প্রাইস পেতে চান ইউনিভার্স থেকে চলে আসবেন 5600 পিসিবিল করার জন্য। AMD Ryzen 5 5600 যে আজকে এই পিসিবিলে রেখেছি। খুব সুন্দর মাদারবোর্ড দিয়েছি, MSR B450 MA Pro Max এই মডেলের মাইক্রোসেটের মাদারবোর্ড আজকে এই পিসিবিলে রেখেছি। আপনারা এই মাদারবোর্ডটা 7,600 থেকে 700 টাকার মধ্যে পেয়ে যাবেন। অফিসিয়াল ইউসিসির হোলোগ্রাম সহ আপনারা এই মাদারবোর্ডটা পেয়ে যাবেন। আর প্রয়োজনীয় M.2 সহ HDMI এবং ডিপি পোর্ট, 2টা র্যাম স্লট সহ এই মাদারবোর্ডটা রেডি করা আছে। 3 বছর অফিসিয়াল ওয়ারেন্টি থাকবে এবং 8,000 টাকার নিচে ওয়ান অফ দ্য বেস্ট বি সিরিজের বোর্ড হবে। MSR এই মাদারবোর্ডটা পিসিবিলে রেখেছি। খুব সুন্দর একটা র্যাম দিয়েছি। কিংস্টনের র্যাম সবাই খুবই পছন্দ করেন এবং পার্সোনালি আমার খুব পছন্দের একটা ব্র্যান্ড কিংস্টনের থিওরি বিস্টের 8GB 32 মেগাহার্টজ DDR4 এর র্যাম আজকে এই পিসিবিলে রেখেছি। সুন্দর একটা ব্ল্যাক হিটসিং সহ র্যামটা রেডি করা আছে। লাইফ টাইম ওয়ারেন্টি থাকবে। পারফরমেন্স অনেক ভালো। প্রাইসটাও নাগালের মধ্যে 2550 থেকে 2600 টাকার মধ্যে এই র্যামের প্রাইসটা পাওয়া যায় এবং কমপ্লেন নাই বললেই চলে, জিরো কমপ্লেন। সো নিশ্চিন্তে ফিউরি বিস্টের 8GB আপনার পিসিবিলে রাখতে পারেন, ভালো পারফরমেন্স পাবেন। আর এই র্যামটা দিয়ে আমরা পিসিবিলে রেডি করেছি। খুব সুন্দর একটা NVMe দিয়েছে। যারা অফিসিয়াল 256GB একটা NVMe দিয়ে একটা পিসিবিল করতেন তাদের জন্য বেস্ট একটা NVMe হবে Pioneer CX1031 এই মডেলের 256GB একটা NVMe আজকে এই পিসিবিলে রেখেছি। খুব ভালো স্পিড পাবেন, অফিসিয়াল 5 বছর ওয়ারেন্টি থাকবে এবং স্মার্টের হোলোগ্রাম সহ আপনারা NVMeটা পেয়ে যাবেন। সব কিছু মিলিয়ে যেহেতু ভালো একটা প্রোডাক্ট এবং প্রাইসটা হবে 2900 টাকার আশেপাশে। Pioneer 256GB NVMe দিয়ে আজকে ভাইকে আমরা পিসি রেডি করে দিয়েছি। খুব সুন্দর একটা পাওয়ার সাপ্লাই দিয়েছি। যারা একটা ভালো মানের রিয়াল 250 ওয়াটের পাওয়ার সাপ্লাই খোঁজেন তাদের জন্য ভেলোটপে পিট 250B এই মডেলের 250 ওয়াটের রিয়াল 250 ওয়াটের পাওয়ার সাপ্লাইয়ের বেস্ট একটা পাওয়ার সাপ্লাই হবে। আর ভাইকে আমরা ভেলোটপে রিয়াল 250 ওয়াটের পাওয়ার সাপ্লাই দিয়ে পিসিটা বিল করে দিয়েছি। 2 বছর ওয়ারেন্টি থাকবে। 1500 থেকে 1550 টাকার মধ্যে প্রাইসটা হবে। এই প্রাইসে রিয়াল 250 ব্র্যান্ডের বেস্ট একটা পাওয়ার সাপ্লাই হবে। আর ভেলোটপের পাওয়ার সাপ্লাই আজকে এই পিসিবিলে রেখেছি। বন্ধুরা, আপনাদের ইয়াংদের কাছে যেই কোম্পানি কেসটা খুবই জনপ্রিয় এবং ক্রাশ সবাই খুবই পছন্দ করেন। আর আমি অনেক ভিডিওতে বলেছি আমরা প্রতিদিন যে কটা পিসি সেল করি মোস্ট অফ দ্য পিসি কিন্তু এখন এই কোম্পানি কেসটা দিয়ে যায়। আর ব্র্যান্ড হচ্ছে পিসি পাওয়ার ব্র্যান্ডের, পিসি পাওয়ার আইস কিউবের মাইক্রোসের হোয়াইট একটা কম্পিউটার কেস আজকে পিসিবিলে রেখেছি। 5টা ERGB ফ্যান সহ এই কম্পিউটার রেডি করা আছে। আর এটা কিন্তু ভার্সন 2 কম্পিউটার কেস, এটা ভার্সন 1টাও আছে বাট এটা কিন্তু ভার্সন 2। লুকসটা দেখবেন, ফ্যানের কালারগুলো কিন্তু আগের মতো নাই, আগে চেঞ্জ হয়ে আসছে ভার্সন 2 এর ফ্যানের কালারগুলি এবং লুকসটা খুবই সুন্দর। 4000 টাকার আশেপাশে আপনারা এই কম্পিউটার কেসটা পেয়ে যাবেন। খুব সুন্দর একটা মনিটর দিয়েছি পিসি পাওয়ারের PCM22GW এই মডেলের 22 ইঞ্চি বর্ডারলেস IPS 100 যে হোয়াইট একটা বর্ডারলেস মনিটর আজকে পিসিবিলে রেখেছি। অফিসিয়াল 3 বছর ওয়ারেন্টি থাকবে। 9000 টাকার নিচে প্রাইসটা হবে এবং এই প্রাইসে হোয়াইট বর্ডারলেস 22 ইঞ্চি IPS 100 হার্জের
মনিটর বাজারে নাই বললেই চলে, এটাই আছে। সো আপনি নিশ্চিন্তে হোয়াইট মনিটর দিয়ে পিসি বিল্ড করতে পারেন। আজকে আমরা পিসি পাওয়ারের এই মনিটরটা পিসি বিল্ডে রেখেছি, সাথে 3 বছরের অফিসিয়াল ওয়ারেন্টি পেয়ে যাবেন। প্রচুর নিচ্ছেন ইউজাররা হোয়াইট, যেহেতু এই কিবোর্ড মাউসের কম্বো সেটটা আওলার অ্যাপ 3061 এই মডেলের কিবোর্ড মাউসের গেমিং কম্বো সেট দিয়েছি 900 থেকে 1000 টাকার মধ্যে আপনার এই কম্বো সেটটা পেয়ে যাবেন, সাথে 1 বছর ওয়ারেন্টি থাকবে। ইমতেহানুর ভাইকে আমরা আজকে পিসি রেডি করে দিয়েছি 40,250 টাকা দিয়ে, উনি কুপনটা উঠিয়ে এই গিফটটা পেয়েছেন। আপনারা কিন্তু চাইলে আরও ভালো ভালো গিফট পাবেন। হিগভিশনের 22 ইঞ্চি মনিটর কিন্তু অ্যাভেলেবেল এখনও আছে, পাওয়ার সাপ্লাই আছে, এই অ্যাকোরিয়াম কম্পিউটার কেস এখনও রয়ে গেছে। আপনারা যারা পিসিবল করতে আসবেন ওই গিফটগুলো পেতে চাইলে চলে আসবেন দ্রুত। 100টা গিফট দিব আমরা এই রমজানে। আর সুন্দর সুন্দর গিফট পেতে চাইলে ইউনিভার্স টেকনোলজি যোগাযোগের ঠিকানা হচ্ছে ইউনিভার্স টেকনোলজি, শপ নাম্বার 416 থেকে লেভেল 4 লিফটে যায়, সুভাষ সরকার আইসিডি ভবন, নিউফোর্ট, ঢাকা। আমাদের এই মার্কেটে আমাদের শপ। কেউ যদি সরাসরি না আসতে পারে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে কুরিয়ারে কন্ডিশনের মধ্যে অর্ডার করতে পারেন। আপনার পছন্দের যে কোনো প্রোডাক্ট সুন্দর করে গুছিয়ে আপনার কাছে আমরা পৌঁছে দিব। আপনারা সবাই অনেক ভালো থাকবেন। খোদা হাফেজ।